আমি তোমাকে অনেক আগেই ভুলে গিয়েছি। বিয়ে করনি কেন তাহলে? বাসায় চলেন। আজ না যাই, কদিন পর তো প্রায় প্রায় যাওয়া হবে। জোর করবো না। আচ্ছা, আমার আম্মু আর আন্টি মানে আপনার মায়ের কথা হয়েছে, আমার সাথে হয়েছে, আপনি জানেন? জানি কত হয়েছে, কিন্তু কি কথা হয়েছে জানি না। আমাদের বিয়ের ডেট নিয়ে আলাপ হয়েছে। তো কনগ্রাচুলেশন। আমার তো খুশিতে আজই চলে আসতে মন চাচ্ছে। চলে আয়, বিকেলে ফ্লাইটে চলে আয়। হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকা কক্সবাজার, ঢাকা তো হাবা গোবা। ছুটির অ্যাপ্লিকেশন করি, তারপর তোকে জানাচ্ছি। জলদি জানা। অধৈর্য হয়ে গেছে। ডেট ঠিক করিস নাই, কিন্তু ডেট তো ঠিকই করছো। এই ঠিকই হয়েছে বল, এক বিন্দু পরিমাণ লুকাবি না। কিচ্ছু হয় নাই, আই ডোন্ট বিলিভ ইউ। হাতটা পর্যন্ত ধরা হয় নাই। হি ইজ আ ভেরি শাই গাই। তুই তো শাই না, তুই ধরে ফেলবি। ফাজিল। এই তুলো ভাইয়ের ফটো পাঠা। ফটো দেখিস না, ফটোতে কেমন জানি লাগে। ফটো দেখে ভেবেছিলাম দেখা করে এসে না করে দিব, কিন্তু দেখার পর বুঝলাম হি ইজ আ ভেরি নাইস পারসন। তুই করতেছিস, তোর ভালো লাগলেই হবে। এখন দেখা, ছবি দেখা, দেখো দেখাচ্ছি। হায়াত আছে, তাহলে কথা বলে আসি। হ্যালো, ঘুমা। কাল তানিমের সাথে তোকে পরিচয় করিয়ে দেবো। তানিম এক্সাইটেড, আমার বেস্ট ফ্রেন্ডকে দেখবে। আমার মনে হচ্ছে আমার বিয়ে নিয়ে তুই খুশি না। তুই সবসময় একটু বেশি বেশি ভাবিস। খুশি না হলে আমি দেশে আসতাম? হাবা গোবা। মিট মাই বেস্ট ফ্রেন্ড তোরি, যে আমার লাইফের সবচেয়ে বেশি স্পেশাল। অ্যান্ড দিস জেন্টলম্যান ইজ তানিম, যার কথা আমি তোকে বলেছি। হাই। হাই। বসেন, এই বস। আমাদের পাস্ট যেন রাহার প্রেজেন্টে কোনো প্রভাব না ফেলে। তুমি এতদিন কেন হারিয়েছিলে? কত খুঁজেছি আমি তোমাকে, কত আননোন নাম্বার, কত ফেক অ্যাকাউন্ট থেকে তোমাকে মেসেজ পাঠিয়েছি, তুমি পাওনি। হ্যালো। হ্যালো, কেমন আছেন? ভালো। আপনি আসলে ভালো লাগতো। আরেকদিন দেখা হবে। ছবি দেখা, দেখো। আমাকে বাসায় নামাও, আমি কাল চলে আসবো। কিরে, তুই কত উঠছিস না কেন? শুয়েছিলাম, ফোন সাইলেন্ট করা ছিল। তোরা নিজেরা দেখা কর, আমি না যাই। কোথায় আমার জামাইয়ের সাথে দেখা করার জন্য তুই এক্সাইটেড থাকবি তা না। আমার একটা পার্সেল আসছে, তুমি গল্প কর। আসছি, জাস্ট মিনিট। ফোনটা এক্সচেঞ্জ হয়ে গেছে। আপনি আমারটা নিয়ে গেছেন আর আপনি আপনারটা রেখে গেছেন। ও তাই তো, কার নাম্বার? ওই রেস্টুরেন্টের একজনের। আপনি কোথায় আছেন? আমি ফোনটা নিয়ে আসি। আপনি ওখানে থাকেন, আমি আসছি। আচ্ছা ঠিক আছে, আসেন। কেমন হচ্ছো? কেমন থাকতে দিচ্ছ? কেন এমন করছো? কেন করছি তুমি জানো না? আমি কিছু জানতে চাই না। তুমি রাহাকে নিজে থেকে বিয়ে করতে রাজি হয়েছো, কেউ তোমাকে জোর করেনি। হ্যাঁ, আমি নিজ থেকেই বিয়ে করতে রাজি হয়েছি। আগে সবকিছু ভুলে যেতে চেয়েছি, কারণ আমি অনেক অপেক্ষা করেছি তোমার জন্য। করে ইউএসএ চলে গেছো শুনে প্রথমে কিছু ফিল না করলেও ধীরে ধীরে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। কারণ সব জায়গা থেকে তুমি আমাকে ব্লক করে রেখেছিলে। কত ফেক অ্যাকাউন্ট, কত আননোন নাম্বার থেকে আমি তোমাকে টেক্সট করেছি, আমি তোমাকে কল করেছি। আমি তোমাকে অনেক আগেই ভুলে গিয়েছি। বিয়ে করনি কেন তাহলে? পরে কোনো রিলেশনে জড়াওনি কেন এত বছর? স্টাডি কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, সময় পাই। আমিও তো ব্যস্ত ছিলাম। কই পারিনি তো ভুলতে। ব্যস্ততা হয়তো অনেক কিছুই ভুলিয়ে রেখেছে, কিন্তু তোমাকে না। আমি আসি। আমাদের সারা জীবন আফসোস থেকে যাবে তোরই। আমি জানি এখনো তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এতক্ষণ তুমি মিথ্যে বলেছো, তোমার চোখ মিথ্যা বলেনি।
আপু আমাকে একটু সময় দিবেন প্লিজ। জি, থ্যাংক ইউ। কি সুন্দর না? হ্যাঁ সুন্দর। তোর হলুদ আর রিসেপশনের ড্রেসের চেয়ে এটা বেশি ভালো লাগছে আমার। তাহলে এটা তুই পর। বিয়ে তোর, এটা পরবো আমি? কিছু খাইছিস হাবাকো? হ্যাঁ, আমি হাবাগোবা দেখেই এত কিছু লুকাতে পেরেছিস। যখন লুকিয়েছিলাম তখন বাচ্চা ছিলাম, বুঝি নাই। তাহলে এখনো কেন লুকাচ্ছিস? আমি সব কিছু মেনে নিতে পারবো, কিন্তু আমার জন্য তুই কষ্ট পাবি এটা আমি মানতে পারবো না। ওকে তুই পছন্দ করিস, ওকে নিয়ে এতটা দিন অনেক কিছু ভেবেছিস, আমি চাই না ওগুলো মিথ্যা হয়ে যাক। হ্যাঁ, পছন্দ করার মতো দুনিয়াতে একটাই ছেলে আছে না? কয়েক মাসে ভালো লাগা কয়েকদিনই চলে যাবে। আর শোন, তোদের বিয়ের পরও কিন্তু একটা সুযোগ থাকবে, আমার থেকে দূরে দূরে রাখবে তানিমকে। আজকাল কিন্তু এসব অহরহ ঘটে। আপনার কোনো দোষ নেই, আপনি আমাকে অনেকবার বলতে চেয়েছেন, আমি ইচ্ছে করে শুনিনি। আমি বেশি ইমোশনাল কথাবার্তা বলবো না, বান্ধবী আমার আবার কেঁদে ফেলবে, আবার মেকআপ নষ্ট হবে। আমি শুধু আপনাকে একটা কথা বলবো, তোরে যদি ওই সময় আমাকে আপনার নাম ঠিকানা দিত, আমি কিন্তু আপনাকে ঠিকই শাসিয়ে আসতাম। তখন তো প্রেমিক ছিলেন, এখন আমার বান্ধবীকে আপনার হাতে তুলে দিচ্ছি। যদি কখনো শুনি তোরকে কষ্ট দিয়েছেন, খবর আছে কিন্তু। সামনের মাস থেকে মার্শাল আর্ট শিখবো ঠিক করেছি। इश्क